প্রাসাদের দরজা আর পুতুলের নেই দাঁড়িয়ে থেকে তুমি নয়ন জল বর্ষণ করো শম্ভু কাকা। কেন তুমি নয়ন জল বর্ষণ করো শম্ভু কাকা? শম্ভু কাকা, শম্ভু কাকা, আনন্দ মুখর দিবস, সবাই মিলে যদি কাঁদেন মন্ত্রী মশাই, আমিও তো আপনাদের মতো রক্ত মাংসে করার একজন মানুষ। বাবা যান, আমি কি সহ্য করতে পারি মন্ত্রী মশাই? কিন্তু তোর নয়নে যখন জল দেখি মন্ত্রী মশাই, তখন আমি স্থির থাকতে পারি না। মন্ত্রী মশাই, বাবু গো, শম্ভু কাকা একটু এদিকে আসবেন? কিছু বলবে বুঝি? বলবো বলেই তো। বলো শম্ভু কাকা। অবশেষে দাদু ভাই বিয়ে লাগিয়েই দিলেন। হ্যাঁ শম্ভু কাকা, সবই তো প্রজাপতি ব্রহ্মদেবের ইচ্ছা। প্রজাপতি ব্রহ্মদেবের ইচ্ছা আজ আমি পূর্ণ করতে চলেছি শম্ভু। কিন্তু আমি যে কথাটা ভুলতে পারি না বাবু। কোন দিনের কথা কাকা? ধাত্রী মায়ের কথা আমি আজও বলতে পারি না। সব করে শম্ভু কাকা, অতীতকে ভুলে যাও। অতীতকে ভুলে গিয়ে সামনের পথে এগিয়ে চলা, এই তো মানুষ কর্ম। সংসারে যেমন দুঃখ আসে শম্ভু কাকা, তেমনি সুখ আসে। দুঃখের পাশে লুকিয়ে থাকে সুখ। ভুলে যাও শম্ভু কাকা, আমাকে একটু সাহায্য করো শম্ভু কাকা। অবশ্যই। আমি জানি লক্ষাইকে সুন্দর করে বাড়িতে সাজাতে পারি। হ্যাঁ বাবু, এসো দাদু ভাই। বাবা চাঁদ, এবার তোমার কর্ম পূর্ণ করো। জানিস আমি তোকে কি পড়াবো? কি বিদ্যা? শুনবি? ওই না সুন্দর ধুতে বাবু, পাহাড়ে নখ ওই না যতই তোর এদিকে আমি গুটি গুটি পাই কি চা কেন কেন তুই আমার কাছ থেকে দূরে সরে যাস রে খোকা? না না পিতা না, আমি যে পারবো না। কেন আমি যে পারবো না সেই ধুতিখানা পরিধান করতে। কেন পারবি না লখাই? কেন কি হয়েছে তো? ওই না পরনের ধুতি না পরায় পিতা, ওই না পিতা সদা গরগ লখাই
বলছিস? কি বলছিস রাখাল? ওই তো পিতা, কই? ওই তো যেন সর্প, কোথায় সর্প? ওই তো যেন সর্প, কোথায় সর্প? ওই তো যেন সর্প, কোথায় সর্প? ওই তো যেন সর্প, কোথায়? ওই তো কোথায় যেন সর্প? কোথায় সর্প? ওই তো সর্প, সর্প। কোথায়? কি বলছিস? এ তোর মনের ভুল ধারণার লক্ষণ। পিতা গো, কোনো সর্প নেই, কোনো সর্প থাকতে পারে না। আরে ভয় নাহি কাহারো, ওরে দুর্লভ নগিনীধর। সঙ্গে আছে পিতা সদাগর। ভয় হয় হে আমার, আমার এই সুন্দর তোকে দেখে তোর ভয় হয়। শম্ভু কাকা, আমার ইচ্ছা পূর্ণ হচ্ছে না। মতে বাসায় সত্যি কি এই সর্প রয়েছে নদীর পরে? বলো না শম্ভু কাকা, সত্যই কি সর্প রয়েছে? বাবু গো, শম্ভু যদি কাকা। পারি এই দুদিন পর যদি দোহাই মার সর্প দেখতে পাই, হ্যাঁ? তাছাড়া এখানে বাদ দিন না, শম্ভু কাকা, অন্য পড়ালেতে হয়। তোমার কথা কোনোদিন আমি অমান্য করিনি শম্ভু কাকা। আর আজ আমি তোমার কথা অমান্য করবো না। এই সুন্দর ধুতি দেখে যখন লক্ষের ভয় হয়, তার কোমল হৃদয় যখন কম্পিত হয়ে ওঠে, এই সুন্দর ধুতি আমি আর পরাবো না। বাবা চাঁদ, বলি কি ওই ধুতি নাই বা পড়লো, সুন্দর মাল্য পরিয়ে দাও। তাই হবে মন্ত্রী মশাই। দাদু ভাই, পিতা, মনে করে দূর থেকে দূরে সরে যাচ্ছিস। কাছে আয়, কাছে আয় সোনা মানে। না আমি তোকে কি করাবো জানিস? কি পিতা? তবে শোন, ওই না সুন্দর মহলা পাহাড়ে না খাই পানি আরো দোলালো। না লাখাই, না পিতা, না। কি বলছিস? আমি যে ওই মালাখানা পড়তে পারবো না গো পিতা। কিন্তু কেন রে, কেন ভরবি না? ওই না গলারো মালা না পড়ায় ও পিতা, ওই না পিতা সদা গর গো। দাদু, আমি যে পারবো না। কি বলছিস? কেন ভাই? পিতা গো, ওই যে মালার উপরে যেন আমি সর্পের ছায়া দেখতে পাই, হয়তো আমি পারবো না সেই মালাখানা আমার গলে পরিধান করতে গো। এই মালা পরিয়ে আমি তোকে কোথায় নিয়ে যেতে চাই জানিস? কোথায় পিতা? আরে চহলো রে নখাই উজানি নকরে বিবাহ করিবারে। আমি যে পারবো না পিতা গো, কেন পারবি না? এই মালাখানা আমি কিছুতেই পড়তে পারবো না। তোর ভয় হয়? ওই তো যেন আমি বারবার করে এ, সেই সর্পের ছায়া দেখতে পাই সেই কি মালার উপরে। বলছিস? সর্পের ছায়া? হ্যাঁ, ভয় এতে কিসের ভয়? কিসের পেটে? দাদু, দাদু, এই!
স্বজনের কালুজি বঞ্চনা কুমন্তনা শুধু তাই না তাই ওই কালে ভুজঙ্গিনী কালভুজঙ্গিনী আমি পরিত্যক্তা পরিত্যক্তা অসারিণী অসারিণী আর লখাইকে লখাইকে আরাকান্ত করেছে আতঙ্ক করেছে আমি তুমি শিবা ভক্ত ভক্ত ওরসা বিদ্বেষী অলকা বিদ্বেষী যা সৌদাগর রুদ্রের মধ্যে নারীর চক্রান্তের জলকে আমি চিরতরে ঘুচিয়ে দেব ওই পাষাণে বিস্তার আমি ভাঙব জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় মা ভবানী আর যে আমি সর্প দেখতে পাই না গো পিতা লখাই আমার যে আর ভয় লাগে না গো পিতা যদি সর্প আসে আমার কাছে এই মুহূর্তে সর্পকে আমি তাড়িয়ে দেবো দূর দূর করে দেখলে এই পবিত্র হেতল জ্যৈষ্ঠের এই অমর মহিমা এই পবিত্র হেতল জ্যৈষ্ঠী যতদিন আমার হস্তে থাকবে শান্তকালে ভুজঙ্গিনী কিছুই করতে পারবে না তবে আয় এই মুহূর্তে তোকে আমি বড় সুসজ্জিত করে দেবো ও চক্রের পাশে আপনাদের কাছে আমার কলেজের প্রার্থনা আমার লখাই মানে আপনাদের সন্তান সমতুল্য আমি লখাইকে বড়রূপে সুসজ্জিত করতে যাচ্ছি আপনাদের কাছে আমি কিছুটি চাই না শুধু একবার জয়ধ্বনি উলধ্বনি শঙ্কর ধ্বনি দিয়ে আমার সন্তানকে সকলে আশীর্বাদ করবেন আমার সন্তানের দাম্পত্য জীবনে যেন মধুময় হয় জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় মা ভবানীর জয় জয় মা ভবানীর জয় আর বিলম্ব নয় আমি চাই শুভ লগ্নে শুভক্ষণে তোদের চার হস্তকে আমি দেহস্ত করে দিই মধ্যমাশাই শম্ভু কাকা বলুন আর বিলম্ব নয় চলুন লক্ষ লক্ষ অশ্বারাহী সৈন্য হজর হজর গজাতিক সৈন্য রক্ষে ওরে লাউডিয়ালকে সঙ্গে নিয়ে আকাশ ভেদী পত্রযন্ত্রকে সঙ্গে নিয়ে দেবাদিদেব মহেশ্বরকে মস্তকে ধারণ করে দেবী চন্ডিকার চরণ আশ্রিত হয়ে যাত্রা করবো আমরা ওজনের বুকে অমন করে তুমি থমকে গেলে কেন লখায় কেন আমি থমকে গেলাম জানিস কেন পিতা আজ তোর দাম্পত্য জীবনের সূচনার প্রথম অধ্যায় তাই জানি যাওয়ার পূর্ব মুহূর্তে তোকে কোথায় যেতে হবে জানিস কোথায় পিতা গো যে জননীর জন্মভূমি স্বর্গ দেবী গৌরীয়সী এক দুই করে 10 মাস 10 দিন চটরে ধারণ করেছে যে জননীর স্তন্য পান করে তুই এত বড় হয়েছিস যে সকাতুরা জননী তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করেছে বিশ্বের সাথে সেই জননীর আশীষ না পেলে পিতা তোর জীবন যে ধন্য হবে না রে খোকা সত্যই বলেছ পিতা গো আসি পিতা আমি
চলো দাদু ভাই, চলো দাদু ভাই, চলো চলো। লখাই গেল মাতার আশীর্বাদ নেওয়ার জন্য। মহায় আনন্দে যাত্রা করবো আমি সম্পর্ক পরিত্যাগ করে উজানের পথে। দিকে দিকে বেজে উঠেছে শঙ্খধ্বনি উলুদ। আজ এই চম্পলার রাজপ্রাসাদ সকল প্রজাগণ সকলে সকলে আনন্দই আনন্দিত, কিন্তু নেই আমার মনে আনন্দ। কি করে আনন্দ থাকবে? এর পূর্বে এক এক করে 6 সন্তানের শুভ পরিণত, তাদেরকে আমি নিজের হাতে বিদায় করে দিয়েছিলাম। একটি সন্তানই আমার কোল জুড়ে রইল না। আজ হচ্ছে লখাইয়ের শুভ পরিণত। না, হয়তো লখাই আসবে আমার নিকটে। আমি লখাইয়ের এই শুভ কার্যে আমি তার সম্মুখে যাব না। না, আমি ওই গোপাল মন্দিরে এক কোণে বসে বসে লখাইয়ের জন্য লখাইয়ের শুভ কামনা করব। আমায় না দেখতে পেয়ে লখাই চলে যাবে ওই উজানি নগরে বিবাহ করিতে। যাবে না মা, যাবে না মা। কেন যাবে? কেন যাবে? শান্ত হও মা, শান্ত হও। তুমি কাঁদছো, তুমি এক ঘরে কাঁদছো মা। আমার 6টি দিদি ভাই না নিজের ঘরের কোণে কাঁদছে। আমি কেউ এই নয়নের জল বসে দিতে পারি না। আত্মস্বজন সবাই এসেছে, সবাই আনন্দে আত্মহারা, কিন্তু ঘরের গুরুজন যদি কাঁদে সন্তানের কি মঙ্গল হবে মা? কেমন করে আমি আনন্দ করব বাবা? এই আনন্দের কথা যেই সময় আমি ভাবতে চাই, আমার যে পরিবের স্মৃতি মনে ভেসে উঠে না। কেমন স্মৃতি মা? নিজের হাতে আমি এক এক করে 6 সন্তানকে সজ্জিত করেছিলাম, বর বেশে সজ্জিত করে বিদায় করেছিলাম। একটিও সন্তান বলো না বা, বলো না বা, বলতে নেই। তুমি যে মা, মা হয় অমঙ্গলের কথা কোনোদিন মুখ দিয়ে বের করতে নেই মা। মা গো, দাদা আমি জানি দুঃখ তোমার আছে, দুঃখ তোমার আছে। এই দাদা, লখাই কি চলে গেছে উজানি নগরে? না মা, দাদা কিন্তু মা দাদু ভাই তোমার কাছে আসার জন্য পথপানি চেয়ে আছে। না দাদা, আমাকে বলেছে দাদু মা হয়তো স্বয়ংকক্ষে আছে, নাহলে ঠাকুর মন্দিরে। আমি তোমার স্বয়ংকক্ষে গেলাম কিন্তু দেখলাম না, তোমাকে ঠাকুর মন্দিরে পেয়েছি, এসেছি। ওই দেখো মা, আমার দাদু ভাই তোমার কাছে চেয়ে আছে। না দাদা, হ্যাঁ লখাই যদি আছে, লখাই যদি আসে আমার নিকটে, লখাইয়ের যদি কোনো অশুভ হয়, মা হয়ে আমি তা চাই না। নেরা লখাইকে আসতে দিও না বাবা, লখাইকে আসতে দিও না। কি বলছো মা? যেই সন্তানকে তুমি জন্ম দিয়েছো সেই সন্তান তোমার কাছে আসতে গেলে অমঙ্গল হবে। মা
কি তুমি কি সত্যি সত্যি মায়ের সাক্ষাৎ পাবো না আমি? তুমি কি মায়ের আশিস পাবো না আমি? যদি মায়ের আশিস না পাই আমি যে কোনো কাজে সফল হতে পারবো না, কোনো বাধা পেরে আমি উঠতে পারবো না। তবে যে তন্ন তন্ন খুঁজলাম আমি, তন্ন করে এক এক করে সকল ঘরে, তবে যে আমি জননী সাক্ষাৎ পেলাম না। তবে কি জননী মোহন ছুটে গেছে সেই মন্দিরে, মন্দিরে যেয়ে আমার মঙ্গল কামনা করে রয়েছে। তবে আর বিলম্ব নয়, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাব সেই উজানি নগরে। মা, ও মা, মা গো, এ কি গো জননী, এ কি আমি দেখছি? আজ যেন বইমুখ হয়ে, যেন নীরব হয়ে তুমি টুকরে টুকরে কাঁদছো জননী। এই সুখী দিনে কাঁদতে নয় গো, কাঁদতে নয়। দেখো না একবার চেয়ে, তোমার লকায় যে এসেছে তোমার কাছে। জানি গো জননী, জানি আমার দিকে আর তুমি দেখবে না। বেশ, এই যে তোমার চরণ ধরে নিয়ে আমি ছুটে যাব ওই উজানি নগরে। মা, দেখতে দেখতে তুই কত বড় হয়েছিস রে সোনা। লখাই, এই বরমুকুট, এই বরমুকুট, বর মানলো এই বর বেশে তোকে কে কে সাজিয়েছে বাবা? জানো গো মা, পিতা আমায় সাজিয়ে দিয়েছে সুন্দর করে, নিয়ে যাবি বিবাহ করতে সে উজানি নগরে। তাই তো জানতে পারি গো জননী, এই শুভ লবণের সুখের দিনে তোমার নয়নে জল কেন গো জননী? কেন তুমি অমন করে কাঁদছো? লাখাই রে, আমি কাঁদছি না বাবা, কথায় আমার নয়নে জল। এই সোনা, এভাবে সজ্জিত হয়ে তুই কোথায় যাবি? আমি যাব সেই উজানি নগরে গো জননী। অমর করে তুমি কেঁদো না গো জননী। ওরে যেও না লখা, ওই না বিবাহ করিতে ভয়ে প্রাণ মর কাঁদে। দাদু, দাদু ভাই, দেখো না দাদু ভাই, মাঝে অমর করে কাঁদছে। সবাই
কাছে ছেড়ে দে লাখাই দে তোরি পিতা সদা কড না খাই না পুজে নসারে অমন করে কেঁদো না গো জননী, আমায় বিদায় করো গো জননী, আমায় বিদায় করো। আমি তোকে বিদায় করতে পারবো না, তুই বিদায়ের কথা বলিস না রে লক্ষা। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা আমায় বিদায় করো গো। বিদায় দিও ও মা
দিনে যাব মাগো চলে, মুছে ফেল নয়ন জল আবার আসি ফিরে। মুছে ফেল গো জননী এই শুভ দিনে, যাব মাগো চলে, মুছে ফেল নয়ন জল আবার আসি ফিরে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে। বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা গো, তুমি এমন করে কেঁদো না গো। তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো চম্পকে নগরে। তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো চম্পকে নগরে। বিয়ে করতে যাবো মাগো ও জানি নগরে।